আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। হাই ভিউয়ার্স, হলো ওয়ান জেট কম্প্রেসার চাইনিজ নিউ। তো আমরা জেট কম্প্রেসার চাইনিজ নিউ কম্প্রেসারগুলো এগুলা তেমন ভালো হয় না, কিন্তু আমরা এটা লাগায় দেখতেছি আসলে এটা পারফরমেন্স কীরকম। তো এটার মধ্যে লিকেজ হয় নাই, তবু লিকেজ চেক করতেছি যেহেতু চাইনিজ মাল। তো লাগানোর আগে একটু লিকেজ চেক করে নিলে ভালো হয়।